আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পুষ্টিগুণে সেরা এবং দারুণ স্বাদের অরেঞ্জ জেল কেক। কোনো রকম কর্ন সিরাপ ছাড়া কিভাবে অরেঞ্জ জেল তৈরি করা যায় সেটিও আমি তৈরি করে দেখাবো। আর এই কেকটি খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়ে থাকে। আশা করি সবার কাছে এই রেসিপিটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আবার ভুলে যাবেন না। তাহলে যখনই ভিডিও আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমেই আমি কেকটি তৈরি করে নিব। সেজন্য আমি এখানে নিয়েছি 3টি ডিম। 3টি ডিমের কুসুম এবং সাদা অংশ আলাদা করে নিচ্ছি। 3টি ডিমেরই কুসুম এবং সাদা অংশ আলাদা করা হয়ে গিয়েছে। এই ডিমের কুসুমের মধ্যে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো, অর্থাৎ আমি হাফ কাপ চিনিকে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি, আর সেই হাফ কাপ চিনির অর্ধেক পরিমাণে এই কুসুমে দিয়ে দিচ্ছি। চিনির গুঁড়ো বা আইসিং সুগার এই ডিমের কুসুমের মধ্যে দেওয়ার কারণটা হচ্ছে যখন আমরা বিট করব খুব দ্রুত এই আইসিং সুগারটি বা চিনির গুঁড়োটি গলে যাবে। তবে আপনারা চাইলে দানাদার চিনিও এখানে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে বিটটা একটু বেশি করতে হবে। তো আমি এখানে ডিমের কুসুমের সাথে আইসিং সুগার মিশিয়ে বিট করে নিচ্ছি প্রথমে 2 মিনিট। এখানে আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি, তবে আপনারা চাইলে একটি কাঁটা চামচ দিয়েও বিট করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের সময়টা একটু বেশি লাগবে। 2 মিনিট ডিমের কুসুমটা বিট করার পরে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ মাল্টার রস। মাল্টার রসটি আমি 10 সেকেন্ডের মতো আবারও ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার। এখানে আমি কেকটা একটু হালকা কালারই রাখবো, সেজন্য সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন। তো আবারও একটু বিট করে আমি ফুড কালার এবং তেলটি ভালো করে ডিমের কুসুমের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ অরেঞ্জ ইমালশন। অরেঞ্জ ইমালশন যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা 1 চা চামচ পরিমাণে অরেঞ্জ এসেন্স দিতে পারেন। এখন 30 সেকেন্ডের মতো বিট করে আমি অরেঞ্জ ইমালশনটি মিশিয়ে নিচ্ছি। সব শেষে একটি স্ট্রেনার নিয়ে স্ট্রেনারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের ময়দা, আর 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার, আর দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন এই শুকনো উপকরণগুলো ভালো করে ছেঁকে নিচ্ছি। তবে এখানে একটি কথা, আপনারা যদি এখানে বেকিং সোডাও ইউজ করতে চান তাহলে 1/4 চা চামচ পরিমাণে বেকিং সোডা ইউজ করতে পারেন, তবে হাফ চা চামচ বেকিং পাউডার দিতে হবে। 1 চা চামচ বেকিং পাউডারের পরিবর্তে হাফ চা চামচ বেকিং পাউডার ইউজ করতে হবে। এখন এই প্যাচুলার দিয়ে শুকনো উপকরণগুলো আমি ডিমের সাথে প্রথম পর্যায়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর 10 সেকেন্ডের মতো বিট করে এই ডিমের কুসুমের সাথে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে কোনোভাবেই বেশি বিট করা যাবে না, তাহলে স্পঞ্জ কেকটি শক্ত হয়ে যাবে। এখন এই বেটারটাকে আমি একটি সাইডে রেখে দিয়ে ডিমের সাদা অংশকে বিট করে নিব। তার আগে এই ডিমের সাদা অংশের মধ্যে সেই বাকি ব্লেন্ড করা চিনির গুঁড়োগুলো দিয়ে দিব। এখন এই ডিমের সাদা অংশকে আমি একটি ইলেকট্রিক বিটার দিয়ে ভালো করে বিট করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ক্রিমের মতো সাদা হয়ে আসছে। আমি ডিমের সাদা অংশটি প্রথমে 4 মিনিট লো স্পিডে বিট করে নিয়েছি, এরপরে হাই স্পিডে আরও 2 মিনিট বিট করে নিয়েছি। তবে এর ভিতরে আমি ইলেকট্রিক বিটারটা অবশ্যই রেস্টে রেখেছিলাম, কারণ একটানা যদি 6 মিনিট ইলেকট্রিক বিটারটি চলে তাহলে ইলেকট্রিক বিটারটি নষ্ট হয়ে যাওয়ার চান্স থেকে যায়। তো দেখুন, বিট করতে করতে ডিমের সাদা অংশটি ক্রিম বা ফোমের মতো হয়ে গিয়েছে। এখন সেই সাইডে রাখা ডিমের কুসুমের কেকের ব্যাটারটি আমি এই ডিমের সাদা অংশে ফোমের মধ্যে ঢেলে দিচ্ছি এবং একটি প্যাচুলারের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, কেকের ব্যাটারটি ঠিক এই রকম হবে। 6 ইঞ্চি কেকের মোল্ডের মধ্যে আমি লেখালেখির কাগজ বিছিয়ে এরপর তেল ব্রাশ করে নিচ্ছি। কেকের ব্যাটারটি এখন কেকের মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি, একটু উঁচু থেকেই ঢেলে দিচ্ছি এবং একটি কাঠির সাহায্যে কেকের ব্যাটারটা আমি দাগ টেনে নিচ্ছি। হালকা একটু ট্যাপ করে নিচ্ছি, তাহলে ভিতরে বাবলস যদি থেকে থাকে তাহলে বের হয়ে যাবে। এখন চুলার মধ্যে কেকটি বেক করে নিব। সেজন্য আমি চুলায় একটি হাঁড়িতে আগে থেকেই চুলার আঁচ মিডিয়ামে রেখে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। হাঁড়ির ভিতরে স্ট্যান্ডের উপর কেকের ব্যাটারের মলটি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচ লোর চেয়ে সামান্য একটু বেশি দিয়ে আমি এখন এই কেকটি বেক করে নিব 35 থেকে 40 মিনিট।
ফিরে আসলাম ঠিক 40 মিনিট পর। কেকের মধ্যে একটি কাঠি দিয়ে চেক করে নিচ্ছি কেকটি হয়েছে কিনা। দেখুন আমার কাঠিটা একদম শুকনো এসেছে, এর মানে আমার কেকটি পুরোপুরিভাবে হয়ে গিয়েছে। দেখুন কেকটাও অনেকটা সফট হয়েছে। এখন এই কেকটি চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা করে নিব। কেকটি ঠান্ডা হতে হতে আমি এখানে ক্রিম তৈরি করে নিচ্ছি কেকের জন্য। আর যেহেতু আমি অরেঞ্জ কেক বানাচ্ছি সেজন্য আমি এই ক্রিমের মধ্যে হাফ চা চামচ পরিমাণের অরেঞ্জ ইমালশন দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি অরেঞ্জ ইমালশন না থেকে থাকে তাহলে অরেঞ্জ এসেন্স দিতে পারেন হাফ চা চামচ। ক্রিমটি পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা তার বোঝার উপায় হচ্ছে যে বাটিতে আপনি ক্রিম তৈরি করবেন সেই বাটিটি উপর করে ধরলে যখন দেখবেন ক্রিমটি পড়ে যাচ্ছে না, তখন বুঝে নিতে হবে ক্রিমটি একেবারে পারফেক্ট হয়েছে। দেখুন আমার ক্রিমটি দেখাতে যেয়ে আমার বাটিটি উপর হয়ে পড়ে গিয়েছে, তারপরও কিন্তু ক্রিমটি কোনোভাবে নিচে পড়েনি বা এদিক সেদিক হয়নি, তাহলে বুঝে নিতে হবে এই ক্রিমটি একদম পারফেক্ট আছে। কেকটি সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি কেকটি মল্ড আউট করে নিচ্ছি। এখন কেকের উপরের কাগজটি আমি এভাবে সরিয়ে নিচ্ছি। কাগজটা সম্পূর্ণভাবে সরিয়ে নেওয়ার পরে আমি একটু দেখাচ্ছি কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। কেকটি আমি স্লাইস করে কেটে এখন সমান 3টি ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে 2টি ভাগেও ভাগ করে নিতে পারেন। এখন একটি কেকের পার্টের মধ্যে প্রথমে আমি সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। সুগার সিরাপটি আমি তৈরি করেছি হাফ কাপ গরম পানির সাথে 3 টেবিল চামচ চিনি মিশিয়ে, এরপর পানিটাকে ঠান্ডা করে এরপর এই সুগার সিরাপটি কেকের মধ্যে অ্যাপ্লাই করেছি। এরপর কেকের উপরে আমি দিয়ে দিচ্ছি ক্রিম। এখানে আমি হুইপড ক্রিম দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো বাটার ক্রিম বা হুইপড ক্রিম দিয়ে নিতে পারেন। একইভাবে কেকের প্রতিটা অংশে সুগার সিরাপ এবং ক্রিম লাগিয়ে নিব। আর কেকের নিচের অংশটাই সবার উপরে দিতে হবে। পুরো কেকটাই এভাবে আমি ক্রিম লাগিয়ে কোট করে নিচ্ছি। পুরো কেকটার মধ্যে আমার ক্রিম লাগানো হয়ে গিয়েছে। এখন আমি এই কেকটি ফ্রিজে রেখে দিব মিনিমাম 2 ঘন্টার জন্য, তবে 6 ঘন্টার জন্য রেখে দিলে সবচেয়ে ভালো হয়, তাহলে কেকের সাথে ক্রিমটি খুব ভালোভাবে সেট হয়ে যায়। ফ্রিজে কেকের ক্রিম সেট হতে হতে ততক্ষণে আমরা বানিয়ে নিব কেক ডেকোরেশনের জন্য অরেঞ্জ জেল। সেজন্য চুলায় একটি হাঁড়িতে আমি হাফ কাপ পরিমাণে মালটার রস দিয়ে দিচ্ছি। তবে আপনারা এখানে চাইলে মালটার রসের পরিবর্তে পানিও দিতে পারেন। মালটাটা এমনিতেই অনেক মিষ্টি ছিল, সেজন্য আমি 2 টেবিল চামচ পরিমাণে ব্রাউন সুগার দিয়ে দিচ্ছি। ব্রাউন সুগার দিয়েছি যে ব্রাউন সুগার দিয়েই তৈরি করতে হবে এমন কিছু নয়। আপনাদের কাছে যদি সাদা চিনি থাকে তাহলে সাদা চিনি দিয়েও এই কাজটি করতে পারেন। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি মালটার রসটি জাল করে নিব। মালটার রসটি জাল হতে হতে ততক্ষণে আমরা কর্নফ্লাওয়ারের একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। 2 টেবিল চামচ পানির মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটি একটি সাইডে রেখে দিচ্ছি। যখন মালটার রসটি জাল হতে হতে ভালো মতো ফুটে আসবে সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই সাইডে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণটি এবং সঙ্গে সঙ্গে নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে দলা পেকে যেতে পারে। এখন চুলার আঁচ লোতে করে দিয়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার। হালকা একটু নেড়েচেড়ে অরেঞ্জ ফুড কালারটি মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে অরেঞ্জ ইমালশন। অরেঞ্জ ইমালশন যদি না থেকে থাকে তাহলে অরেঞ্জ এসেন্সও দিতে পারেন। এখন 2 মিনিটের মতো নেড়েচেড়ে জাল করে নিলেই অরেঞ্জ জেলটি একেবারে তৈরি হয়ে যাবে। দেখুন অরেঞ্জ জেলটি একেবারে তৈরি হয়ে গিয়েছে। গরম অবস্থায় একটু লিকুইড দেখাচ্ছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে এর ঘনত্বটা আরও বেড়ে যাবে। এখন এই অরেঞ্জ জেলটা নর্মাল টেম্পারেচারে রেখে সম্পূর্ণভাবে ঠান্ডা করে একটি পাইপিং ব্যাগে ভরে এরপরে কেকের মধ্যে ডেকোরেশন করে নিব। এখন 2 ঘন্টা আগে যে কেকটি আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম ক্রিমটি সেট হওয়ার জন্য, সেই কেকটি এখন আমি ডেকোরেশন করে দেখাবো। দেখুন কেকের ক্রিমটি কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। পাইপিং ব্যাগের সামান্য পরিমাণে মাথাটা কেটে আমি অরেঞ্জ জেলটা কেকের প্রথমেই সাইড দিয়ে বর্ডার দিয়ে নিচ্ছি এইভাবে। এরপর কেকের উপরের পাশটা সম্পূর্ণই আমি অরেঞ্জ জেল দিয়ে নিচ্ছি এইভাবে। একটি নাইফের সাহায্যে অরেঞ্জ জেলটা হালকা একটু প্লেন করে নিচ্ছি। এখন কেকের উপরের পাশে কিছু ফুলের ডিজাইন করে নিব। সেজন্য একটি পাইপিং ব্যাগে 2D নজেল ভরে সামান্য একটু ইয়েলো কালার এভাবে আমি সাইড দিয়ে লাগিয়ে নিচ্ছি। এখন একটি গ্লাসের মধ্যে পাইপিং ব্যাগটা রেখে এভাবে আমি ক্রিম ভরে নিচ্ছি। এখন কেকের উপরে পাইপিং ব্যাগটি একটু জোরে চাপ দিলেই সুন্দর ফুলের ডিজাইনটি হয়ে যাবে।
এভাবেই আমি কেকের ডিজাইনটি করে নিচ্ছি। আর কেকের নিচের বর্ডারটি দিলে কেকটি আরও সুন্দর দেখা যায়। জাস্ট হালকা হাতে সামান্য একটু চাপ দিলেই স্টারের মতো ফুল নিচের সাইড দিয়েও বর্ডার হয়ে যাচ্ছে। তো এভাবে আমি কেকটি সাজিয়ে নিয়েছি। এখন আমি কেকটি একটু কেটে দেখাচ্ছি। আর এই কেকটিও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আশা করি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর এই রেসিপি ফলো করে আপনারা বাসায় ট্রাই করবেন। আশা করছি আপনাদের কেকটাও একেবারে পারফেক্ট হবে।